কোয়ালিটি দারুণ কোয়ালিটি। মেল ফিমেল বোথ अवेलेबल। ডবল কোট জার্মান শেপার্ড। ডবল কোটে জার্মান শেপার্ড মেল ফিমেল কোয়ালিটিটা দেখুন, এদের এখন বয়স ওই 1.5 মাসের বেশি বয়স। জার্মান শেপার্ড মেল ফিমেল দাম রেখেছো? দাম রেখেছি 22,000 করে আর 30,000 টাকা। জার্মান শেপার্ডের বয়স 22,000 আর 30,000 টাকা। 22,000 কোয়ালিটিটা দেখুন, জার্মান শেপার্ড কোয়ালিটিগুলো কিন্তু এক্সেলেন্ট। এটা বিগেল বাচ্চা আজকে যত কোয়ালিটি দেখাচ্ছি সব এক্সেলেন্ট কোয়ালিটি। কোয়ালিটিগুলো দেখে নিন, দারুণ। চা চাইছেন